শ্রীরামপুর পেট মার্কেটে, ঠিক আছে, রবিবারে পেট মার্কেট, কিন্তু ভালো ভালো কালেকশন রয়েছে এখানে। লাসা মানে 100 না, এটা লাসা 100-এ কিন্তু সুন্দর কিন্তু কালেকশন রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যেরকম কোট সেরকম কিন্তু বোন, সেরকম কিন্তু হেড, একদম খুব সুন্দর, একদম মানে ফ্যামিলি টক হিসাবে বলতে পারো অবশ্যই। খুব হ্যাঁ একদম খুব একদম আচ্ছা, বাবা মা কিন্তু সব কিন্তু তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো একদম এইটুকুনি গ্যারান্টি, আর কিছু লাগে না। আর একদম হোম ব্রিড, তাই তো? হোম ব্রিড বলেই কিন্তু কত দামে দিচ্ছ দুটো? মেল হচ্ছে 10,000, মেল 10,000 দিচ্ছ? ওয়াও, ফিমেল হচ্ছে 8,000 নেগোশিয়েবল। ওয়াও, দেখো এখানে 8,000 কিন্তু মেল, ফিমেল 10,000 আর ফিমেল হচ্ছে 8,000, কিন্তু তাও কিন্তু বলছে এখানে কমের কিন্তু ব্যবস্থা রয়েছে। কারণ একটাই, তার কারণ কোয়ালিটি খারাপ কিন্তু আমি বলবো না, একটা কারণ সেটা হচ্ছে হোম ব্রিড বলেই কিন্তু এত কম দামে দিতে পারছে, একদম বাড়ির বাচ্চা, ঠিক আছে। কোনো খুব ভালো কোয়ালিটি। তোমরা আরও কি ব্রিড আছে তোমাদের বাড়িতে না? আচ্ছা, কেউ যদি চায় তোমরা দিতে পারবে? আর যদি ফোন নাম্বারটা যদি শেয়ার করে দাও। আচ্ছা আচ্ছা, কলিং টাইম যে কোনো টাইম কল করতে পারবে? রাত্রি 12টা বাদ দিয়ে, তাই তো? 12টার পরে বাদ দিয়ে, 12টার পর থেকে বাদ দিয়ে তোমরা যখন চাও কল করতে পারো। সোম থেকে শনি বাড়িতে কলিং পেয়ে যাবে। আর যদি রবিবারে আসতে হয় তাহলে শ্রীরামপুর পেট মার্কেটে তোমরা পেয়ে যাবে। তো ভালো কিন্তু দেখো বাচ্চা নিয়ে এসছে, আর স্পিচ রয়েছে। আচ্ছা, ওটা কত দাম? ওটা কি সেলিং এর জন্য রয়েছে? সেলিং এর জন্য। তো কত দাম রেখেছো ওটার? ওটার দাম, আচ্ছা, ওটা আছে, হাতে আছে। দেখো আরও একটি বাচ্চা দেখাচ্ছে। ওয়াও, দেখো একদম যে টয় পম বলে, মানে টয় পম মানে পকেট ডগ টাইপের কিন্তু একটা বাচ্চা, ঠিক আছে। তোমরা যদি নিতে চাও, যাদের স্পেস ছোট থাকে বাড়িতে, ওয়াও দেখো মানে সুপারম্যানের মতন দাঁড়িয়ে আছে, ঠিক আছে, পোস্টটা দিয়েছে। তোমরা যদি কেউ মনে করো যে আমাদের বাড়িতে স্পেস কম, কিন্তু আমরা কোনো একটা ব্রিড বাড়িতে রাখতে চাই, তাদের জন্যই কিন্তু অবশ্য এই ব্রিডটা, তাই তো? তো এরকম ব্রিড যদি তোমরা নিতে চাও তাহলে এর সাথে যোগাযোগ করতে চাও। তোমার কি কার্ড আছে বা ফোন নাম্বার? আচ্ছা, তো ব্যারাকপুর ক্যানেল আছে? ওয়াও, ব্যারাকপুরে কিন্তু ক্যানেল রয়েছে, তোমরা যদি চাও সেখান থেকেও নিতে পারো। সোম থেকে শনি মাথায় রাখবে, আর রবিবার কিন্তু আসতে হলে শ্রীরামপুর পেট মার্কেটে আসতে হবে। একদম দেখতে পাচ্ছ গেট থেকে ঢুকেই কিন্তু একদম কিন্তু এই সামনে কিন্তু দুজনে বসে আছে, ঠিক আছে। তো খুবই ভালো লাগলো, ভালো ব্রিড তোমাদের কাছে রয়েছে। হ্যাঁ, তার যদি ভ্যাকসিনেশন সব কমপ্লিট আছে? না, এখনো তো 35 দিন বয়স। আচ্ছা, 45 দিনে পাপি ডিপি হয়, তাই তো? 45 দিনে পাপি ডিপি হবে, এরপরে ভ্যাকসিনেশন হবে। কিন্তু আর যদি মনে করো কোনো রকম তোমার কাছে বাচ্চা নিয়ে গেলে কোনো রকম সমস্যা হয়, তুমি গাইড করো। ওয়াও, দেখো সবকিছু গাইডলাইন কিন্তু তোমাদের কিন্তু করে দেবে। অবশ্যই কোনো সমস্যা কিছু না। কথা বলে খুবই ভালো লাগলো। আর যদি কেউ মানে বাড়িতে যদি অর্ডার করতে চায়, তোমরা সেটা দিতে পারবে? হ্যাঁ, দিতে। লোকেশনের মধ্যে যদি থাকে তাহলে দিতে পারবো, নাহলে কারণ আমি আর মা এই জিনিসটা করি তো। ওয়াও, আচ্ছা, অসুবিধা হয়ে যাবে। আচ্ছা, ঠিক আছে, মানে এসে নিয়ে যেতে হবে, তাই তো? আচ্ছা, ঠিক আছে, খুবই ভালো লাগলো কথা বলে, ঠিক আছে, তো ধন্যবাদ।